লাভ মানে ভালোবাসা। আজকে আমরা ভালোবাসার উক্তি বা লাভ কোটস সম্পর্কে জানব। ভালোবাসার উক্তি: ভালোবাসা মুখের সৌন্দর্য দেখে না, ভালোবাসা দেখে শুধু মনের সৌন্দর্য। ভালোবাসার আরেক নাম ত্যাগ। ভালোবাসায় একজন মানুষ আরেকজনের জন্য সব কিছু ত্যাগ করতে পারে। প্রেমে সবসময় মাধুর্য থাকতে হবে এমন নয়, মাঝে মাঝে প্রেমে মিষ্টি ঝগড়াও সম্পর্ক মজবুত করে। ভালোবাসা শুধু দুই অপরিচিত মানুষকেই এক করে না, ভালোবাসা দুটি পরিবারকেও এক করে। সত্যিকারের ভালোবাসা কখনো সময় দেখে হয় না। প্রেমে একজন ব্যক্তি কেবল অন্য ব্যক্তির ভালো গুণগুলিকে ভালোবাসবে তা না, বরং তার মধ্যে থাকা খারাপ গুণগুলিকেও গ্রহণ করতে হবে। ভালোবাসা কখনো রং রূপ দেখে হয় না, ভালোবাসা সেটাই, মানুষ তাকে যে রূপেই গ্রহণ করে সেটাই প্রকৃত ভালোবাসা। আমাদের জীবনে যত সুখ সবই ভালোবাসার কারণে। ভালোবাসার ভিত্তি বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। ভালোবাসা এমন হওয়া উচিত যেখানে একজন আরেকজনের অনুভূতি বুঝবে। সম্পর্ক রক্ত দিয়ে নয়, বরং ভালোবাসার অনুভূতি দিয়ে চেনা যায়। সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকলে অপরিচিতরাও আমাদের আপন হয়ে যায়, আর ভালোবাসা না থাকলে আপন মানুষও অপরিচিত হয়ে যায়। ভালোবাসা সেটাই যা মানুষকে বাঁচতে শেখায়। ভালোবাসা সেটা নয় যেটা মুখে বলে প্রকাশ করা যায়, ভালোবাসা সেটাই যেটা না বলেই সব বলে দেয়। যে আপনাকে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে, তাকে ভালোবাসার জন্য আপনার মনকে ব্যবহার করবেন না, তাকে কেবল আপনার হৃদয় থেকে ভালোবাসুন। ভালোবাসা হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। রবার্ট এ হেইনলেন। জীবনের সবচেয়ে ভালো জিনিস একে অপরকে ধরে রাখা। অড্রে হেপবার্ন। আমি তোমাকে ভালোবাসি এবং এটিই সব কিছু শুরু এবং শেষ। এফ স্কট ফিটজেরাল্ড। আমি তাকে পেয়েছি যাকে আমার আত্মা ভালোবাসে। সং অফ সলোমন। আমি তোমাকে ভালোবাসি কারণ সমগ্র মহাবিশ্ব তোমাকে খুঁজে পেতে সাহায্য করেছে। পাওলো কোয়েলহো। তোমার জন্য আমার ভালোবাসা একটি যাত্রা, শুরু হয় এবং কখনোই শেষ হয় না। আমি তোমাকে প্রতিদিন বলি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে মনে করে দিতে যে তুমি আমার জীবন। ভালোবাসা একটি শব্দ মাত্র যতক্ষণ না কেউ আসে এবং এর অর্থ দেয়। পাওলো কোয়েলহো। আমি বিবাহিত হতে ভালোবাসি। একজন বিশেষ ব্যক্তিকে খুঁজে পাওয়া খুব ভালো, যাকে আমি সারা জীবন বিরক্ত করতে চাই। রিতা রুডনার। আমার হৃদয় তুমি সর্বদা প্রথম এবং শেষ জিনিস। আমি যেখানেই যাই বা যা করি না কেন, আমি তোমার কথা ভাবি। ডিয়ার্স বেন্টলে। আমি তোমাকে আজ, আগামীকাল, পরের সপ্তাহ এবং আমার বাকি জীবনের চাই। আই এ ডাইস। তুমি আমার অমূল্য সম্পদ, সারা জীবন তোমাকে এভাবেই আগলে রাখতে চাই। জানি না আর কতদিন এই পৃথিবীতে থাকবো, কিন্তু যতদিন থাকবো শুধু তোমার হয়ে থাকবো। সূর্য যেমন পৃথিবীতে আলোকিত করে, তেমনি তোমার ভালোবাসা আমার হৃদয়কে আলোকিত করে। ইলিয়নর ডি গুয়েল। তুমি আমার আনন্দের উৎস, আমার বিশ্বের কেন্দ্র এবং আমার পুরো হৃদয়। আমি হয়তো তোমার প্রথম ভালোবাসা নই, তবে আমি তোমার শেষ ভালোবাসা হতে চাই। আমি যেদিকেই তাকাই তোমার ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। তুমি আমার পৃথিবী। ভালোবাসা শুধু হৃদয়ের অনুভূতির ব্যাপার, অন্যথায় ভালোবাসা এবং ঘৃণা একই হৃদয়ে জন্ম নেয়। তুমি আমার জীবনে আসার আগে আমি সত্যিই জানতাম না সত্যিকারের ভালোবাসা কেমন ছিল। কিছু লোক তাদের সারা জীবন অনুসন্ধান করে যা আমি তোমার মধ্যে পেয়েছি। ঝড়ের পরে সবসময় আমার রংধনু হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আমার ভালোবাসা সবসময় আমাকে বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলার মতো অনুভব করার জন্য। পৃথিবীতে একা মোকাবেলা করার চেয়ে আমি তোমার সাথে একটি জীবন কাটাতে চাই। জে আর আর টলকেন। ইংরেজ। আপনি যেখানে আছেন সেখানেই আমি থাকতে চাই। তুমি আমার জীবনের উদ্দেশ্য, তোমাকে ভালোবাসাই আমার উদ্দেশ্য। তোমার প্রেমে আমি পৃথিবীকে ভুলে যেতে চাই।
তোমার স্মৃতিতে সারা জীবন বাঁচতে চাই। তোমায় ভালোবাসা একটা অনুভূতি, প্রতি মুহূর্তে তোমার ভাবনায় হারিয়ে যাই। তুমি আমার হৃদয়, আমার জীবন, আমার একমাত্র চিন্তা। তুমি আমার হৃদয় স্পন্দন, আমার আত্মার ছন্দ এবং ভালোবাসা যা আমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যায়। শুধুমাত্র কাউকে খুঁজে পাওয়াকে ভালোবাসা বলে না, বরং ভালোবাসা মানে কারো হৃদয়ে জায়গা করে নেওয়া। তুমি আমার সেই অভ্যাস যা আমি চাইলেও ছাড়তে পারি না। ভালোবাসার মানুষের সাথে দেখা করে কথা বলে যে সুখ অনুভব হয়, তা আর অন্য কিছুতে নেই। পৃথিবীতে অনেক সুন্দর মুখ আছে, কিন্তু যখন সুন্দর হৃদয়ের কথা আসে, তখন একমাত্র ভালোবাসার মানুষটার কথাই মনে আসে। সত্যিকার ভালোবাসা পাওয়াটা একটা আশীর্বাদের মতো, যে পায় সে সবচেয়ে ধনী। ভালোবাসা হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। রবার্ট হেইনলেইন। তুমি আমার হৃদয়, আমার জীবন, আমার একমাত্র চিন্তা। আর্থার কোনান ডয়েল, ইংরেজ সাহিত্যিক, এবং উনি শার্লক হোমস যে গোয়েন্দা গল্প আছে বা উপন্যাস আছে তার রচয়িতা। যখন তুমি প্রেমে পড়বে, এটা একটা সাময়িক পাগলামি। সমস্ত পৃথিবীতে তোমার মতো আমার জন্য কোনো হৃদয় নেই। সমস্ত পৃথিবীতে আমার মতো তোমার জন্য ভালোবাসা নেই। মায়া অ্যাঞ্জেলো, আমেরিকান কবি। ভালোবাসা হলো বেঁচে থাকার ইচ্ছার চূড়ান্ত অভিব্যক্তি। টম ওলফ। আমরা ভালোবাসি কারণ এটি একমাত্র সত্যিকারের অ্যাডভেঞ্চার। নিক্কি জিওভান্নি, আফ্রিকান বা মার্কিন কবি। আমরা শুধুমাত্র ভালোবাসার মাধ্যমে ভালোবাসতে শিখতে পারি। আইরিস মারডক। ভালোবাসার মানুষের সাথে থাকা মুহূর্তগুলো জীবনের সবচেয়ে সেরা সুন্দর মুহূর্ত। ভালোবাসা স্বর্গের মতো, কিন্তু এটি নরকের মতো আঘাত করতে পারে। প্রেমের সবসময় কিছু পাগলামি থাকে, কিন্তু পাগলামিরও সবসময় কিছু কারণ থাকে। ফ্রেডরিক নিটসে। সত্য প্রেমের গল্পের শেষ নাই। রিচার্ড বাথ। যারা একে অপরকে সম্মান করে না, তারা কখনো একে অপরকে ভালোবাসতে পারে না। যারা প্রেমে তাদের ভুল স্বীকার করে, তারাই সত্যিকারের ভালোবাসা পায় এবং তা দীর্ঘকাল স্থায়ী হয়। জীবন হলো সেই ফুল যার জন্য ভালোবাসা হলো মধু। ভিক্টর হুগো। তিনি ফরাসি ঔপন্যাসিক এবং লা মিজারের বিখ্যাত একটি উপন্যাসের রচয়িতা। এখন পর্যন্ত আমাদের একসাথে কাটানো প্রতিটি মুহূর্ত দুর্দান্ত ছিল, তবে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, সেরাটি এখনও আসতে বাকি। ভালোবাসা, যেখানে মানুষ একে অপরের যত্ন নেয়। ভালোবাসা হলো সেই অনুভূতি যা একজন অপরিচিত কেউ আপনার কাছে নিয়ে আসে। সবার বিয়ে করা উচিত। ভালো বউ পেলে খুশি হবে, খারাপ পেলে দার্শনিক হয়ে যাবে। সক্রেটিস। তার মানে তিনি ছিলেন একজন বিখ্যাত দার্শনিক। তাহলে তার কথা অনুযায়ী তার বউটা কেমন ছিল? বন্ধু বান্ধবের জন্য ভালোবাসার উক্তি। বন্ধু এমন একজন যে তোমার সম্পর্কে সব জানে এবং তোমাকে ভালোবাসে। অ্যালবার্ট হাব্বার্ড। সেরা প্রেমিকরা সর্বদা সেরা বন্ধু। ভালোবাসা এমন একটি বন্ধুত্ব যা ভালো এবং খারাপ সময় আপনার পাশে থাকে। অ্যান ল্যান্ডার্স। ভালোবাসা অন্ধ, বন্ধুত্ব চোখ বন্ধ করে। ফ্রেডরিক্স নেটসে। সর্বশ্রেষ্ঠ নিরাময় থেরাপি হলো বন্ধুত্বের ভালোবাসা। হার্বার্ট হামফ্রে। আমি কতটা সৌভাগ্যবান, তোদের মতো এরকম বন্ধু পেয়েছি। ভালোবাসা মানে শুধু একে অপরের দিকে তাকানো নয়, একই দিকে তাকানো। অ্যান্টোইন ডি সেন্ট এক্সুপেরি। একজন ব্যক্তি সর্বদা থাকবে যে আপনার জন্য প্রতিটি মুহূর্তকে জাদুকর করে তুলতে পারে। সে হলো আপনার বন্ধু। বন্ধুত্ব সত্যি হতাশ প্রেমের যন্ত্রণার জন্য সবচেয়ে ভালো মলম। জেন অস্টিন। প্রেমের উক্তি। প্রেম একটি সুন্দর গল্প যা দুটি হৃদয়ের মধ্যে লেখা হয়েছে। মহাত্মা গান্ধী। প্রেম হলো জীবনের একটি আনন্দময় অধ্যায়, এটি একটি বিশেষ সাংসারিক বন্ধন। মাদাম দি স্টেলা।
প্রেম হলো দুটি আত্মা একটি দৃষ্টান্তবাদী দেহ প্রাণ দিয়ে সংযোগ করার প্রয়াস। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমের অবসার হলো হৃদয়ের মাঝে কয়েকটি কাপড় স্থায়ীভাবে রাখা। হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো। প্রেম হলো আবেগ যা সময়ের প্রক্রিয়া দ্বারা কখনো কমে যায় না, বরং সর্বদা বৃদ্ধি পায়। মাধব ঘোষ। বিরহের উক্তি। বিরহ একটি মৃত্যুসম অনুভূতি যা প্রেমের অনুভূতি অপেক্ষা দুগুণ ভালোবাসার ব্যক্তির মধ্যে উৎপন্ন হয়। অস্কার উইল্ড। বিরহ হলো একটি কালো মেঘ যা প্রেমের সূর্যকে ঢাকে এবং মানুষের জীবনে বিচ্ছিন্নতা এনে দেয়। কালিদাস। বিরহের সময় বৃদ্ধি শোকে পোড়াপত্র ছাড়াই শুধু কেউই বুঝতে পারে না। হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলো। বিরহ হলো একটি বিশেষ ক্ষণ যখন আমরা আমাদের প্রিয় ব্যক্তি থেকে দূরে থাকি এবং তাদের কাছে ফিরতে পারিনি। রবীন্দ্রনাথ ঠাকুর। অনুপ্রেরণামূলক উক্তি। বয়স আপনাকে ভালোবাসা থেকে রক্ষা করে না, তবে ভালোবাসা কিছুটা হলেও আপনাকে বয়স থেকে রক্ষা করে। জেন মরিও। জীবন হলো প্রথম উপহার, ভালোবাসা হলো দ্বিতীয় এবং তৃতীয়টি বোঝাপড়া। মার্চ পিয়ার্সে। ভালোবাসা হলো দুটি প্রকৃতির এমনভাবে বিস্তৃতি যাতে প্রত্যেকে অপরটিকে অন্তর্ভুক্ত করে, প্রত্যেকটি অপরটির দ্বারা সমৃদ্ধ হয়। ফেলিক্স অ্যাডলার। জীবনের সবচেয়ে স্মরণীয় মানুষ হবে সেই বন্ধুরা যারা তোমাকে ভালোবাসতো যখন তোমার কাছে খুব বেশি ভালোবাসার মানুষ ছিল না। এইডেন চেম্বার্স। ভালোবাসা হলো এমন একটি আবেগ যা অনেক কিছুর দ্বারা অনুভব করা যায় এবং অল্প কিছু দ্বারা উপভোগ করা হয়। জর্জেন নাথান। প্রেম হলো অনন্তকালের প্রতীক। এটি সময়ের সমস্ত ধারণাকে বিভ্রান্ত করে, একটি শুরুর সমস্ত স্মৃতিগুলিকে প্রভাবিত করে এবং শেষের সমস্ত ভয়কে মুছে ফেলে। ম্যাডাম ডি স্টেল। ভালোবাসা একটি সূর্যোদয়ের মতো, আপনার অন্ধকার দিনগুলিতে উষ্ণতা এবং আলো নিয়ে আসে। দীর্ঘ দূরত্বে সফল তারাই যারা নিজেকে তাদের ভালোবাসা আস্থা মনে করে অনুগত থাকে। জীবনে কারো প্রথম প্রেম হওয়াটা বড় কথা নয়, বরং কারো শেষ ভালোবাসা হওয়াটাই বড় কথা। যদি কোনো মানুষ আপনার সুখে আপনার পাশে থাকে তাহলে বুঝবেন আপনি তাকে খুব ভালোবাসেন, আর যদি আপনার দুঃখে কোনো মানুষ আপনার পাশে থাকে তাহলে বুঝবেন সেই মানুষটি আপনাকে অনেক ভালোবাসে। ভালোবেসে কারো জন্য যদি কাঁদতে ভালো লাগে তবে বুঝো সেই ভালোবাসা সত্যি।